গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুজি ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই দুর্দান্ত আছো। আমিও আছি দুর্দান্ত। আজকে আমি এমন একটা জিনিস বানাবো যেটা সবারই প্রিয়, মানে এক কথায় সবারই প্রিয়। হ্যাঁ, বিরিয়ানি। বিরিয়ানিটা সবাই কেউ খাক অন্য কিছু আর না খাক, বিরিয়ানিটা সবাই খাবেই, এটা আমি 100% গ্যারান্টি। একটু হলেও তো খাবে। তো আজকে তোমার সাথে শেয়ার করবো আমি বিরিয়ানি রেসিপিটা। আমার মুখ চোখ দেখতে পাচ্ছ প্রচণ্ড বেহাল অবস্থা, কারণ বিরিয়ানিটা আজকে আমাকেও হেল্প করতে হচ্ছে আমার মায়ের সাথে। আজকে কিন্তু বিরিয়ানির পুরো রেসিপিটা থাকবে, তার সাথে এরকম খেতে হয়েছে না হয়েছে সেটাও তোমাদের সাথে পুরোটা ডিটেলস বলবো। বাড়ির বিরিয়ানি বলে যে মিথ্যে মিথ্যে কথা বলবো এরকম না, যেটা যতটা সত্য ততটাই বলবো আমার এই চ্যানেলের মাধ্যমে। তো ভিডিওটা ভালো দেখলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট সেটে জানিও কিরকম হয়েছে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব বাটনটা অলে করে দিই, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো যাওয়া যাক আমার ব্লগে। তার আগে বলে দিই, না খেয়ে নেওয়া খেয়ে বাঁচো। তো চলো যাওয়া যাক আমার ব্লগে। বানানোর জন্য প্রথমে মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে টক দই মাখিয়ে রাখতে হবে 1 ঘন্টা। এরপর বিরিয়ানির চাল ফোটানোর জন্য একটা হাঁড়িতে জল বসিয়ে তার মধ্যে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ, 3-4টে দারুচিনি, 3টে তেজপাতা ও সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিলে ভাতটা খুব ভালোভাবে ঝরঝরে হয়ে যায়। অপরদিকে প্রেসার কুকারের মধ্যে সামান্য জল দিয়ে আগে থেকে ভেজে রাখা আলু, জল, নুন ও সামান্য বিরিয়ানির কালার দিয়ে আলুগুলোকে সিদ্ধ করতে বসিয়ে দেবো, যাতে আলুগুলো একটু খুব ভালোভাবে কালারফুল হয়। আবার একটা পাত্রে 1/2 লিটার দুধ নিয়ে তার মধ্যে কেশর, বিরিয়ানির কালার দিয়ে মিশিয়ে রাখতে হবে 8 ঘন্টা, যাতে কালারটা খুব ভালোভাবে ফাটে। এবার যেই হাঁড়িতে আমরা জল ফুটতে বসিয়েছিলাম সেই হাঁড়িতে চাল ফুটিয়ে নিতে হবে। চাল ফুটে গেলে নামানোর আগে সামান্য আতর দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলতে হবে, যাতে ভাতটা খুব ভালো খেতে হয়, আর মানে স্বাদটাই একটা অন্যরকম হয়ে যায়। এবার আসি মাংসের প্রিপারেশনে। একটা কড়াইতে সাদা তেল ও ঘি গরম বসিয়ে তার মধ্যে 2টো এলাচ, 2টো দারুচিনি, রসুন বাটা দিয়ে মিনিট 2 নাড়াচাড়া করে পেঁয়াজ বাটা ও নুন দিয়ে ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ না লালচে হচ্ছে। তার মধ্যে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা ও লঙ্কার গুঁড়ো জল দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাগুলো থেকে তেল বেরোচ্ছে। কালারের জন্য আমরা সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করেছি। কষানো হয়ে গেলে দই মাখানো মাংসগুলোকে কড়াইতে দিয়ে ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে ও সামান্য নুন দিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে মাংসগুলো যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকনা তুললেই দেখতে পাবো মাংসগুলো থেকে জল বেরোতে শুরু করেছে। তখনই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে যতক্ষণ না মাংসগুলোর থেকে জল টেনে নিচ্ছে এবং তেল বেরোতে শুরু করেছে, দেখা যাবে মাংসগুলোর মধ্যে বিরিয়ানি মশলা, কেওড়ার জল ও সামান্য গোলাপ জল ও সামান্য আতর দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই আমাদের বিরিয়ানির মাংসের প্রিপারেশন একদম রেডি হয়ে গেছে। ভাত দিচ্ছি, হাঁড়িতে ভাত দিচ্ছি। হাঁড়িতে কিছুটা ভাত দেওয়ার পর ভাতগুলোকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আলু দিচ্ছি, মাংস ফ্রাই দিলাম, চিনি দিচ্ছি, ব্যাস দিচ্ছি, আর একটু হালকা করে অল্প ঘি দিচ্ছি। আবারও কিছুটা ভাত ভালোভাবে ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। মাংস দিচ্ছি, গ্রেভি দিচ্ছি, চিনি দিচ্ছি, নুন দিচ্ছি, ঘি দিচ্ছি, আলু দিচ্ছি, লাস্ট চলছে। এরপর ভাত দিয়ে পুরো এটা বিরিয়ানিটা ঢেকে দেবো। ভাত দিয়ে ঢেকে দিচ্ছি।
আবারও কিছুটা ভাত ভালোভাবে ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। চিনি দিচ্ছি, নুন দিচ্ছি, ঘি দিচ্ছি, হ্যাঁ, কেওড়ার জল, গোলাপ জল, আতর দিচ্ছি। বিরিয়ানিতে এবার কালারটা মেশাচ্ছি, একটু গর্ত করে নিলাম, কালারটা দিচ্ছি। ঠিক আছে দেখুন, ঢেকে দিলাম, নিয়ে গ্যাসে বসা। আমার সত্যি খারাপ লাগছে। আমি না ভয়েস দিয়ে ভিডিওটা করেছিলাম, মানে আমি আমার মাইক লাগিয়ে করেছিলাম, দেখতেই পাচ্ছ আমার বুকে মাইক লাগানো আছে, কিন্তু আমি জানি না কীভাবে সাউন্ডটা আসছে না, তো আমার খুবই খারাপ লাগছে। তো চলো এই খারাপ নিয়ে আমাদেরকে বাঁচতে হবে। তো বিরিয়ানিটা আমি কিন্তু প্লেটে সার্ভ করে নিয়েছি। ঝুড়ো ঝুড়ো বিরিয়ানি রয়েছে, দেখতে পাচ্ছ কতটা কালারফুল। তার সাথে রয়েছে ধামসা সাইজের একটা আলু, তার সাথে রয়েছে লেগ পিস আর একটা ছোট পিস। এই ছোট পিসটা তো আমাদের লাগবেই, বাড়িতে খাবো আর একটু ছোট পিস হবে না, সেটা হয় না, মা বাবারা তো আমাদেরকে দেবেই না। একটা ছোট পিস, একটা বড় পিস, তার সাথে রয়েছে রায়তা, যেটা আমি নিজের হাতে প্রথমবার বানিয়েছি, মানে আমি কোনো কিছু সেভাবে বানাই না, কিন্তু বানিয়েছি। তারপরে রয়েছে ডিম। তো চলো ফার্স্টে আমি একটু ঝুড়ো ঝুড়ো রাইসটা টেস্ট করে নিই, কতটা কালারফুল হয়েছে দেখো। টেস্ট করে নিচ্ছি। আমার কিন্তু একটা স্বর্গ সুখ লাগছে, মানে দারুণ খেতে লাগছে, মানে এটা নিয়ে কোনো কথা হবে না। কিন্তু আমার মনে হচ্ছে বিরিয়ানিটা একটুখানি আতরটা কম রয়েছে, মানে একটুখানি ফ্লেভারটা কম রয়েছে আমার মনে হচ্ছে। তো তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি হচ্ছে আলুটা সফট, কিন্তু ওরকম সফট নয়, একটু শক্ত হয়েছে, কারণ আলুটা না কি আলু বলে, তো ওই আলুটা মানে এক এক দিন আমরা এক এক দিন এরকম শক্ত হয়, এক এক দিন নরম হয়, কারণ আমরা প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে আবার প্রেশার কুকারে দিয়েছি, তোমরা দেখেছো, কিন্তু তারপরেও না আলুটা সেরকম নরম হয়নি, কিন্তু খেতে বেশ ভালো লাগছে, অমৃত লাগছে, কারণ বাড়ির বিরিয়ানি বলে কথা, অমৃত তো লাগবেই। তো তারপরে আমি একটুখানি চিকেন দিয়ে বিরিয়ানিটা খাই। চিকেনটা দেখতে পাচ্ছ, চিকেনটা কিন্তু ভালোই সফট রয়েছে। তো বিরিয়ানিটা দিয়ে মানে ভয়েস ওভার দিতে দিতেই আমার এখনও জিভ থেকে লোল পড়ে যাচ্ছে আর কি। সত্যি বলতে চিকেন আর বিরিয়ানিটা অসাধারণ ছিল, মানে আমি কোনো ডিসঅ্যাপয়েন্টেড হইনি, আমার বেশ ভালো লেগেছে বিরিয়ানিটা খেতে। তারপরে আমার হাতে স্পেশাল রায়তা, আমি প্রথমবার বানিয়েছি। রায়তাটার মধ্যে না সব কিছু প্রমিনেন্টলি ছিল, মানে বাড়ির সবাই খেয়ে বলেছে রায়তাটা বেশ ভালো ছিল, বেশ, মানে আমার সব থেকে বেস্ট লেগেছে রায়তাটা। তো চলো এবার একটুখানি রাইস নিলাম, একটু আলু নিলাম, আলুটা দেখলে একটুখানি শক্ত রয়েছে। তারপরে একটু মাংসটা ছিঁড়ে নিলাম, তার সঙ্গে একটুখানি রায়তা নিলাম। রায়তাটা আমি বেশি বিরিয়ানি দিয়ে খাই না, নর্মালি খাই, তো রায়তাটা একটুখানি নিলাম, তার সাথে পেঁয়াজ। এবার আমি জানি না যে আমি পুরোটা মুখে ঢোকাতে পারবো কি না, মানে এত বড় মুখ করে তো আমার মুখে ঢোকানো যাবে না, যাই হোক অনেক কষ্ট সৃষ্টে ঢুকে গেছে। সত্যি বলতে সব কটা মুখে গিয়ে আমার মুখে না বাস্ট করেছে, মানে আমি আর কোনো রকম কথাই বলতে পারছি না। মানে আমি এটা বলতে পারি আগের বার যে বিরিয়ানিটা করেছিল সেই বিরিয়ানিটা ভালো ছিল, মানে সব থেকে বেস্ট ছিল। এবারে আমার একটুখানি মানে একটু গন্ধটা কম লেগেছে আর আলুটা একটু শক্ত লেগেছে। এক এক দিন তো কম বেশ হবেই, এটা তো হতেই পারে। তারপরে আমি নিয়ে নিয়েছি চিকেন চাপ আর একটু গ্রেভি। চিকেন চাপ দিয়ে গ্রেভি দিয়ে আর হচ্ছে বিরিয়ানির চালটা দিয়ে মুখে ঢোকালাম, জাস্ট অমৃত। আমার দিদি এটা বানিয়েছে, জাস্ট অসাধারণ হয়েছে। আমার দিদির হাতে যে কোনো রান্না বেশ ভালো হয়, তো দারুণ খেতে হয়েছিল। এই নিয়ে কোনো রকম কথাই হবে না, আমি কোনো রকম কথাই বলতে চাই না, জাস্ট দারুণ ছিল। চলো মানে আমার কোনো রকম ফুল স্টপ দাড়ি কমা দিতে চাই না, আমি এই চিকেন চাপটা নিয়ে জাস্ট এক কথায় অসাধারণ। তো চলো মোটামুটি এটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আজকের ভিডিওটা কিরকম লাগলো সেটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানি ভিডিওটা একটু ভালো মন্দ সবকিছু মিলিয়েই হয়েছে, কারণ আমার ক্যামেরা কোয়ালিটিটা অতটা ভালো না, তাই জন্য সেরকমভাবে দেখাতে পারলাম না, কিন্তু আশা করছি খুব শিগগিরই তোমাদের সাথে ভালো ভালো কোয়ালিটি দিয়ে ভিডিও দিতে পারবো। ভিডিওগুলো ঠিকঠাক হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে ক্যামেরা কোয়ালিটিটার জন্য অতটা হয়তো তোমরা স্যাটিসফাইড হবে না, কিন্তু আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিয়ে, যদি ভালো লেগে থাকে আর খারাপ লেগে থাকলে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো, বাই।